নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বান্ধবীর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হয়তোবা সবার একটি কোয়েশ্চেন হতে পারে, আজকে আমি হঠাৎ করে কেন চিকেন দেখাচ্ছি, কিন্তু এর পিছনে আছে অনেক বড় রহস্য। তো প্রথমে আমি আলুগুলি অনেক বড় করে কেটে প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি। আচ্ছা, তো এখন সবগুলো স্পাইসেস যা যা আছে সবগুলো একসাথে গুছিয়ে নিই। অনিয়ন, গার্লিক, জিঞ্জার যা যা লাগে এগুলি তো নর্মাল থিং, সবাই জানে। তো সবগুলো একসঙ্গে গাছিয়ে রাখার পর, কেন কি একটু গুছিয়ে রাখা আমার একটু বেশিই পছন্দ। সব স্পাইসেস চলে আসলো একই প্লেটে। তো এখন যাব মেরিনেশনের জন্য। তো মেরিনেশনের জন্য যা তাহলে জিঞ্জার, গার্লিক, অনিয়ন পেস্ট, একটু নুন, তারপর একটু সরিষার তেল, হলুদ সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখামাখি করে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। আচ্ছা, মনে করে লাস্টে একটু গরম মশলা দেবেন। আর গরম মশলার রেসিপিটা যদি না জানেন তাহলে আমি পরে বলে দেবো ভিডিওতে। আচ্ছা, তো এখন স্টোরিটা বলেই ফেলি, কেন সাডেনলি আমি চিকেনের ভিডিও দিচ্ছি। তো কিছুদিন আগে আমি আউট অফ স্টেট ছিলাম, তো যার জন্য বাইরের খাওয়া খেতে খেতে আমার টেস্ট বাড একদমই খারাপ হয়ে গেছে। তো আমি আসার পথে, মানে আমি যখন ফিরছিলাম তখন ভাইকে বলে রেখেছিলাম যাতে বাড়িতে আসার আগেই যাতে আমি দেখি যে বাড়িতে চিকেন চলে এসেছে, তারপর বাড়িতে এসে খুব ভালোভাবে খাওয়া হবে। তো ও আমার কথা একমাত্র বোন বলেছে, যার জন্য ও আমি বাড়িতে আসার আগেই একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চিকেন রেখে দিয়েছে। তো যাই হোক, এখন মেরিনেটেড চিকেন চলে গেলো গরম গরম তেলের মধ্যে, যারা এখন সাঁতার কাটছে। তো এগুলি ফ্রাই করার মেইন উদ্দেশ্য হলো যে অনেকে ফ্রাই না করেও করে, বাট আমি প্রিফার করবো ফ্রাই করার জন্য। ফ্রাই করলে কি হয়, ওটার একটা খুব ভালো ফ্র্যাগনেন্স আসে, আর যখন চিকেনটা যখন গ্রেভিতে যায় তখন ওর কালারটাও বেশ দারুণ হয়। তার জন্য আমি প্রিফার করব যে প্লিজ ফ্রাই করো তোমরা। তো এখনও অনেকটা বাকি আছে, আস্তে ধীরে হচ্ছে। তো আমি ফ্লেমটা এখন একটু কমিয়ে দিচ্ছি, আস্তে ধীরে হোক। তো অনেকক্ষণ থাকার পর এগুলি এমন একটু রেড রেড একটা এসেছে। তো এখন আমি নামিয়ে ফেলছি এগুলোকে। তো আমি তো প্রথমে বেশি দেইনি, জাস্ট 4-5 টুকরা দিয়েছিলাম। তো তার জন্য আমি এখন বাকি যেগুলো আছে এগুলিও দিয়ে দিলাম। তো হয়তো বা তেল আরেকটু লাগবে, হয়তো অনেকে বলতে পারেন যে আমি তেলের কোয়ান্টিটি একটু বেশি দিয়েছি, কিন্তু আমি অনেক দিন পরে চিকেন খাচ্ছি, যার জন্য আমি একদম তেল মশলা দিতে কোনো টাইপেরই কঞ্জুসি করিনি। তো আপনারা চাইলে একটু তেল কম দিতে পারেন, কিন্তু আমি যখন করি মানে বাকি টাইমে আমি তেল কম দিই, কিন্তু আজকে হয়তো বা একটু তেলটা বেশি হয়ে গেছে। ঠিক যে যখন বাড়ি থেকে বাইরে যাওয়া হয় তখন তো খাওয়াটা এরকম হবে না, এটার আশাও রাখা হয় না বাইরের মতো হবে, বাট স্টিল তবুও একটা তো আছে, সেই তো খুব মনকে তো আর সান্ত্বনা দেওয়া যায় না। তো সবগুলো ভাজি হয়ে গেছে। তো ফ্রাই করার পর আমি সবগুলো প্যানে নামিয়ে নিয়েছি। এখন করব কি, আমি প্যানের মধ্যে কোনো এক্সট্রা অয়েল অ্যাড করিনি। তো এখন কি করতে হবে, তেজপাতা, লং, দারচিনি, ব্ল্যাক পেপার সব দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তারপর কি হবে যে মানে আরেকটা জিনিস কি, আমি যে চিকেনটা করছি এটা সবটাই স্লাইস করা অনিয়নের উপর। আমি এটার মধ্যে কোনো অনিয়নের পেস্ট ইউজ করিনি। যতক্ষণ অবধি পেঁয়াজটা একদম লাল না হবে ততক্ষণ অবধি এইভাবে ভাজতে হবে। তো আরেকটা জিনিস কি, মানে যদি আপনি অনেক লাল করে ভাজেন তাহলে এটা একটা ফ্র্যাগনেন্স আসে খুব সুন্দর। তো এটা অবশ্যই চিকেনে খুব ভালো একটা টেস্ট দেয়। তো এখন গার্লিক, জিঞ্জার অ্যান্ড চিলি পেস্ট আর টমেটোর যে একটা নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। তো এখন আমি জিরে ধন্য কিছুই অ্যাড করছি না, আমি একটু পরে অ্যাড করব, আগে এগুলিকে ফ্রাই করে নিই ভালোভাবে তারপর। তো এগুলি হলে তারপর আস্তে ধীরে জিরে ধন্য যা আছে সবগুলো অ্যাড করব। তো আরেকটা সাইডে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তো এইটা একটু গরম হতে হতে আমার বাকিগুলো হয়ে যাবে। তো এখন হলুদ, জিরে, কাশ্মীরি রেড চিলি পাউডার তো একটু দিতে হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার শুধুমাত্র একটু কালারের জন্য, বাস এইটুকুই। তো আমি যেহেতু সবটাই লঙ্কার উপর করছি তো এতটুকু ঝালের আর দরকার নেই। তো এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। তো আমি অনেকগুলো রসুনও অ্যাড করেছি, তো আই থিঙ্ক এটা আমি স্কিপ করে ফেললাম। এখন ফ্রাই করে রাখা আলু আর চিকেনগুলো আমি দিয়ে দিলাম, আর একটু জাস্ট জল অ্যাড করলাম কারণ কি নিচে থেকে লেগে না যায়। তো অনেকক্ষণ এভাবে নেড়ে চেড়ে রাখার পর ঢাকনা দিয়ে রাখতে হবে। জাস্ট নামানোর একটু আগে একটু গরম মশলা অ্যাড করে দিতে হবে, তাহলেই চলবে।
তো যাক, ফাইনালি আমার চিকেনটা হলো এরকম। তো সবাই প্লিজ একবার হলেও এটা ট্রাই করবেন। আই এম শিওর যে এরকমভাবে অ্যাটলিস্ট কেউ চিকেন ট্রাই করেননি। তো অবশ্যই আমাকে কমেন্টেই জানাবেন যে কেমন লেগেছে। তো আজকে আর বেশি না বাড়িয়ে আমি আমার এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন।